এবং আপনাদের মতামত আমাকে দেবেন। আমার আলোর রমণ কাব্যগ্রন্থ থেকে তার প্রথম কবিতা আলোর রমণ। মনের ভিতর রৌদ্র দহন, ফাগুন ফোটায় সবুজ খরায়, তবুও তোমার বকুল ছায়ায় আজকে আমার আসতে বারণ। নদীর ওপার কাছের মেলায় শিউলি শরৎ শিশির ফোটায়, তবুও আমার দু চোখ এখন দেখছে তোমার আলোর রমণ। ক্যামেরায় মুখ দেখা যাচ্ছে। আমার নিসর্গ প্রণয় কাব্যগ্রন্থের থেকে বলছি। বটের ছায়ায় সন্ধ্যা আসে, বটের ছায়ায় সন্ধ্যা আসে, জোনাকির নীল আলো জ্বলে ওঠে পাতার আঁধারে, স্বপ্নের সুরভি ছবি গাঢ় স্নিগ্ধতায় এখানেও নিসর্গ ফোটায়। নীড়ে ফেরা পাখিদের পড়ার সঙ্গীতে, শব্দের ভিতরে নৈশব্দের খেলা আমাকেও মুগ্ধ করে দেয়। হৃদয় বৃক্ষের ডালে তবু সেই নিবিড় শূন্যতা বারবার নাড়া দিয়ে যায়। ওপাশের পাকুড় শাখায় শুনশান দলা নিঃসীম আধারে শুধু হৃদয় পড়ায়। আধারের ফুল ফোটে গভীর গোপনে, পল্লবিত তরুর শাখায় সহস্র শব্দের সুগন্ধি মানিক যেন জ্বলে ওঠে সবুজ সোহাগে। গাছে গাছে থোকা থোকা আমের মুকুলে তোমার সুগন্ধ যেন ভরে ওঠে ফাল্গুনের এই রাঙা বেলায়। উঠোনের চারপাশে ভ্রমরেরা গুনগুন গানে বসন্তের মহোৎসবে আনে তোমার ওই পল্লবিত চোখের তারায় আজ এই বসন্তের আলো ছায়া খেলায়। তাই আমি নীলে শব্দের ছন্দিত মায়ায় তোমাকে এঁকেছি শুধু কবিতায় ভালোবাসা গানে। নিসর্গ প্রণয়ে আমি তাকে ভালোবাসি, ভালোবাসি নিবিত জ্যোৎস্নায়, হৃদয় আধারে ফোটা শিউলি সন্ধ্যায়। সে আমার সুরভিত রমণী গোলাপ, স্বপ্নের কুসুম কলি পল্লবিত চাঁদ, নীলাভ মহানা জুড়ে সমুদ্রলতা কুলু কুলু শব্দের তরঙ্গ খেলায় বারবার হৃদয় নাড়ায়। সে আমার শ্রাবণের জল ভরা মাঠ, আনন্দে মুখরা মেয়ে মৌসুমি হাওয়া এলো তুলে হেঁটে যায় বিজন বেলায়, টিপ টিপ বৃষ্টির অমৃত ছোঁয়ায় আলপথে এই পাড়াগাঁয়ে। স্বপ্নের সুন্দরী নারী ভালোবাসে হৃদয় নাড়ায়, আমি তাকে ভালোবাসি, ভালোবাসি হৃদয় লতায়। সে আমার অঘ্রাণের হিমেল শিশির, মগমগে সবুজ শোভায় অরুণা স্নানের সঙ্গে নিজেকে সাজায়। সে আমার আবির রমণী, আলোকিত সকাল, সুরেলা গানের তালে আমাকেও নিয়ে যায় সেই দূর সমুদ্রের পাড়ে। দ্বীপ থেকে দ্বীপের ভিতর সহস্র স্বপ্নের ছবি, প্রকৃতির প্রণম্য সময় আমাকেও মুগ্ধ করে পৃথিবীর এই গাঢ় মুগ্ধতায়। সে আমার সুস্মিতা আকাশ, নীলাভ রূপের ঢালে বসন্তের গাঢ় উষ্ণতায়, দূর থেকে দূরের সীমায় হলুদ সুষমা ছুঁয়ে হৃদয়ের গাঢ় রঙের নিভৃতি খেলায় আমাকেও বেঁধে রাখে নিসর্গ প্রণয়ে। অন্তত একবার কাব্যগ্রন্থ থেকে এবারে আমি কবিতা পড়ছি। অন্তত একবার আমাকে তোমার চোখের মনি করে জ্বালো, অন্তত একবার আমাকে তোমার বুকের গোলাপ করে ফোটাও, আর তোমার ওই পল্লবিত দু চোখে আমার ভালোবাসার নদী হয়ে থাক, আর আমি তার স্বপ্ন নীল ঢেউ ছুঁয়ে ভেসে চলে যাই। অন্তত একবার আমাকে তোমার কাছে করে নাও। নিজের বৃত্তের গভীরে
এখন আর তোমার কথা মনে পড়ে না। এখন এই নির্জনে একা একা নিজের কথাই ভাবি, নিজের বৃত্তের গভীরে নিজে শুধু ঘুরপাক খাই। আর আমার মনের অলিন্দে কেবল শব্দ পাখি ডাকে। এখন আর তোমার কথা মনে পড়ে না। এখন আমি নিজের কাছে নিজে বন্দি হয়ে আছি। আর আমার চোখের দর্পণে কেবল নিজের প্রতিবিম্ব ভেসে ওঠে। তাই আমার বুকের চুল্লিতে শুধু নিজের উত্তাপ জ্বলে। আর আমি একা একা যেন কোথায় চলে যাই। অলৌকিক সংকেত। তোমার মোমের মতো হাসির দোলনায় ফুলের মতো বিষাদ নিয়ে বসে আছি। আমার সমস্ত ভবিষ্যৎ আমার ভিতর অলৌকিক সংকেত পাঠায়। আমি স্বপ্ন ছোঁয়া স্মৃতির পাখায় কখনো উড়ে যেতে পারি না। শুধু কিছু প্রাপ্তির আশায় শূন্য শূন্য দুহাত পেতে রাখি। তাই এই বুকের ভিতর ক্রমশ গাঢ় হয় রাত। এখন আমার তনু মনে তুমি একটা সকাল এঁকে দাও। এরপরে আমার এদিকে মুখ করে বলবে। এরপরে আমার সুন্দরী গাছের নিচে সুন্দরবনকে নিয়ে যে কাব্যগ্রন্থ, তার থেকে দু একটি কবিতা পড়ে আপনাদের শোনাচ্ছি। আমাদের গ্রাম, গেঁয়োবন পার হলে আমাদের গ্রাম। কুরুলিয়া খালের দুপাশে খোড়ঘর টালিবাড়ি সারি সারি মাথা তুলে আছে। পুরনো বটের নিচে ধূসর সন্ধ্যায় জোনাকির টিপ পড়ে চুপি চুপি নেমে আসে কিশোরী আঁধার। আঁধারের হাত ধরে এখানে সবাই কৃষিকাজ ভাঙাকুটোয় জীবিকা চালায়। শ্রাবণের বৃষ্টি আর ভাদ্রের কটাল কখনো বা উঠে আসে ঘরের দাওয়ায়। এই সব আলো ছায়া স্মৃতি নিয়ে আমরাও পড়ে আছি কমলপুর গ্রামে। জঙ্গলের ভয়াল নিসর্গে, জঙ্গলের নিসর্গে আমরাও ঘুরি। বাড়ির মুখের কাছে টান খায় আমাদের ডিঙি, দোল দেয় দক্ষিণের হাওয়া। কেওড়ার মগ ডালে তাই ওঠে শব্দের ব্যঞ্জনা। এক ঝাঁক সারস তখন জঙ্গলের এই সব নিরিবিলি শোভন সুষমা আমার হৃদয়টাকে বারবার নাড়ায়। সব কিছু ভয় ডর তুচ্ছ করে তাই বসেকের গাঙে ভেসে চলে আসি। ভাবে পড়ে আছি নদী খাল। আমি তো লাটের ছেলে, নোনামাটি মানুষ। তাই আমি বিজিয়ারা বনবিবি আর সেই কলস জঙ্গলে, যেখানে পেটের দায়ে মানুষেরা চলে আসে কাটে। বা সেই জম্মুর চড়ায় দল বেঁধে শীতের সমুদ্র থেকে ধরে আনে রকমারি মাছ। আমিও তাদের সঙ্গে মিলেমিশে এক হয়ে যাই। এই সব আলো ছায়া দিন নিয়ে পড়ে আছি আমি। পড়ে আছি বলে এই বুকের ভিতর সে এক করুণ কথা তীরের ফলার মতো বিঁধে আছে যেন। একদিন আশ্বিনের উজ্জ্বল সকালে মাগরির জলে ভেসে মই পিঠে রতন কান্ডার ডিঙি ভেয়ে বৈশাখের ডিঙি ভেঙে 20 নম্বরে চলে যায় মধুর আশায়। ছেঁড়া খরা কষ্টের সংসারে দুঃখিনী মা আর বউকে নিয়ে খেটে খুঁটে জীবিকা চালায়। সেদিনের সেই কাল সময় রতনের হৃৎপিণ্ড স্তব্ধ হয় বাঘের থাবায়। অভাবের তাড়নায় গভীর জঙ্গলে এইভাবে কতদিন এসেছিল মধুর জোগাড়ে। কতদিন পেয়েছিল টিন টিন মধুও। সেই সব মধুগুলো রায়দিঘির হাটে নোল দামে কেড়ে নিত পাইকারি শোষকের দল। আর আজ জঙ্গলের শিকার হয়ে সেও এই বনবিবির জঙ্গলে হারিয়েই যায়। এইভাবে কত শত লাটের মানুষ হারিয়েছে প্রিয় পরিজন। কখনো বা কুয়াশার ভোরে জোয়ারের শব্দ শুনে গাঙের পাতায় দোন দিতে গিয়ে খাজুর গুঁড়ি অমক কামড়ে
ঠাকুরান আর বঙ্গোপসাগরের গহন দূরত্বে ইলিশের জাল দিতে গেলে জলদস্যুদের হাতে পড়ে ধনপ্রাণ দুটোই হারায়। এই হলো আমাদের সুন্দরবন মালা, এই হলো আমাদের ভয়াল জঙ্গল, যার সবটুকু আনন্দ বেদনা হৃদয় বৃত্তের মতো আবর্তিত হয়। পথ ধরে পুরনো ভূগোল উঠে আসে যুগের উঠোনে বন জনপদ, একাদে সুবিশাল গাঙ্গেয় বন্দর। এখানেই ছিল এই সব পুরনো ছবি চাপা আছে মাটির ভিতর। এর বহু পরে ধীরে ধীরে গড়ে ওঠে বিশাল বনানী, যার বেঙ্গল পৃথিবীর ঘরে ঘরে পরিচিত আজ, যার নাম শুনে শিকারীর কেঁপে ওঠে বুক। আর এই মামুরাও জানে মানুষের রক্তে আছে মিশরের স্বাদ, তবুও যায়নি উবে বুকের সাহস। শুনশান হাওয়ার টানে ডিঙিবে জোয়ার ভাটায়, বাইন গোরান আর হেতালের ঝোপে সাপের কামড়কেও উপেক্ষা করে বনফুল পাখিদের ডাকে নদীর ঢের সঙ্গে নীল নীল মায়ায়, জঙ্গলের নিসর্গ ছায়ায়, হরিণীর চোখের লতায় বার বার বন্দী হয়ে ফিরে আসি বনে। এরপরে আমার প্রথম কাব্যগ্রন্থ প্রিয়জনের মুখ। সেই প্রিয়জনের মুখ থেকে একটি কবিতা আপনাদের শোনাচ্ছি। কবিতাটার নাম হচ্ছে যেখানে প্রান্তরে সূর্য এসে ছুঁয়ে যায়। দূরের মাঠ পেরিয়ে আরও দূরে যেতে ইচ্ছে করে আজ, যেখানে প্রান্তরে সূর্য এসে ছুঁয়ে যায় মানুষের কষ্টের ঘাম। মানুষই ভুলে যায় আপন দুঃখকে আর ফিরে পায় জীবনের অনন্ত আস্বাদ, যেখানে প্রান্তরে সূর্য এসে ছুঁয়ে যায় মানুষের কষ্টের ঘাম। মানুষের দেহের ভিতর বহুকাল জমা আছে রক্তের ঘ্রাণ, আর সেই পথ ধরে হেঁটে হেঁটে বারবার ফিরে এলো মানুষ এই পৃথিবীর শস্যক্ষেত্রে। মনোরম শস্যক্ষেত্রে মানুষেরা সযত্নে রেখে গেল সংখ্যাহীন দেহের পুতুল। তারাও যুগপৎ মেখে নিল পৃথিবীর সব ধুলোবালি, সব প্রেম ভালোবাসা ঢেলে দিল শৈশবের অমল দরজায়। কুমারী কণ্ঠের সুমিষ্ট গানে জ্যোৎস্নায় ঘাসে ঘাসে রঙিন স্বপন, রমণীর মৃতল তনু বারবার কবিতার শব্দ হয়ে ফোটে। আর এই সব শব্দের রকমারি মালা গাঁথা হয় কবিতায় গানে। আশ্চর্য পৃথিবীর স্বপ্ন দেখি আজ চিত্রলেখা বুকের মলাটে, প্রকৃতির গোপন প্রণয় সহস্র যুগ ধরে বেড়ে ওঠে মানুষের দীপ্ত চেতনায় ইতিহাসে। ইতিহাস মায়াবী হাতে লিখে যায় মানুষের করুণ কাহিনী। সভ্যতার আলোর ভিতর গোপনে বৃষ্টি হয় আজ, যেন জীবনের সহস্র মানিক অন্ধকার রাত্রিরে ক্ষয়ে ক্ষয়ে নিঃস্ব হয় বোধের ভিতর। অথচ শৈশবে শপথ ছিল একটানা পথ হাঁটার, আর রিজরেকো সব বাধা ঠেলে ঠুলে দেখাবে সেই পথ। সেই পথে হেঁটে হেঁটে পৃথিবীর মানব শাবক বুঝে যাবে মানুষের ভালোবাসা মানুষকেই নিয়ে। তবু তো সেই জ্ঞান আজও পায়নি মানুষ, তাই শুধু শুধু কতিপয় ধূর্ত শয়তানে কুড়ে খায় জীবনের অমূল্য সম্পদ আর মানুষের সরল জীবন। তাই মানুষ আজ বিবেকহীন পশুর সেঁত, অন্ধকার ঘরে বসে কাল কাটে, অবুধ হৃদয় কিছুতেই পোষ মানে না। শুধু অসময়ে পাতা ঝরে বৃষ্টি হয়, আর বৃষ্টির শব্দে কিছুকাল নিজেকে ভাসিয়ে নিতে চায়, কিংবা শব্দ নিয়ে শব্দের মিছিল বানায়। এই সব ইচ্ছেগুলো আজ আমার মাথার মধ্যে ভীষণ জট পাকায়। তাই মাঝে মাঝে দূরের মাঠ পেরিয়ে আরও দূরে যেতে ইচ্ছে করে আজ, যেখানে প্রান্তরে সূর্য এসে ছুঁয়ে যায় মানুষের কষ্টের ঘাম। আরো বলছে গোপন সংবাদ। কেন ফিরে যাব এই কাব্যগ্রন্থ থেকে বলছি। পথে নেমে কাকে পাবে, কে নেবে তোমাকে, এই পড়া দেশ শুধু অন্ধ হয়ে আছে। দুঃখের দুহাত তুলে কাকে বা বোঝাবে, ঘুমন্ত স্তনের পাশে চাঁদ পড়ে আছে। মাটির মমতা ছুঁয়ে কাকে বা বোঝাবে, কুয়াশার আড়ালেতে জোনাকিরা হাসে। আলোর ভিতরে তাই গাঢ় অন্ধকার, সভ্যতার এই ছবি গোপন সংবাদ।
ভারতবর্ষই আমার মা, এই ভারতবর্ষই আমার মা। এই মায়ের জন্যে আমার বুকের রক্তে সংখ্যাতীত গোলাপের জন্ম দিতে পারি। এই ভারতবর্ষেই আমার নিবিত ভুবন। এই ভুবনের জন্যে আমার চোখের মণি জেলে ৮০ কোটি মানুষের মনে অগ্নিঝরা গান হতে পারি। আর আমার মায়ের আপার মস্তক অক্ষত রাখার জন্যে জাগ্রত দুহাত দিয়ে শত্রুকে সরাই। 1 ঘন্টা পড়তে বলছে। করতে বলতে আর কত? 1 ঘন্টা এখনো টোটাল 1 ঘন্টা পড়তে বলছে। দেখো কত হলো, ৮ ঘন্টা হয়ে গেছে না? হ্যাঁ। নিসর্গ। মাঝরাতে ঘুম ভেঙে যায়, ঘুমের ভিতর থেকে তুলে আনে চাঁদ। অদূরে নদীর পাড়ে শকার্ত কুকুর ডেকে ডেকে গাঢ় করে রাত। ওদিকে কুয়াশা ভাঙে মৌসুমীর দীর্ঘ ধান খেতে, সারি সারি গেঁয়ো আর সমুদ্রলতায় ঝিঁটি ডাকা জঙ্গলের গোপন ছায়ায় জোনাকিরা প্রেম প্রেম খেলে। বুকের গহীন থেকে আরেক নিসর্গে চলে যায়। সেই কবে ঘর থেকে বের হয়ে গেছি। পার ভাঙা নদীর স্বভাবে 8টা অবধি। আমার স্বপ্নের ধুলোপথ, ঠিক আছে। গাছপালা, পরিজন পাখি সব কিছু ছুঁয়ে আছো তুমি। শব্দের সহস্র ডাকে তাই সেই থেকে চলে গেছি দূরে। আমার দুঃখের চাঁদ তুমি শুধু মাঝরাতে একা থেকো কাছে। তোমার সুষমা শুধু গোপনে রেখেছি ধরে তোমার সুষমা। তবু যদি দুঃখ দাও, দুঃখের ভিতরে পাবো আপন পূর্ণিমা। দুহাত পেতেছি তাই বৃক্ষের স্বভাবে, যত করো অবহেলা তবু চলি আপন প্রভাবে। এভাবে রয়েছি একা নিজস্ব নিয়মে, তোমার সুষমা শুধু জেলে রেখে মনে। স্বদেশ। আমার বুকের রক্তে নীল পাথরের মতো ফুটে আছো। আমার আলো ছায়া দিনগুলো তোমাকে ঘিরে আবর্তিত হয়। আমি হিম কুয়াশার ভিতর তোমার অবয়ব দেখি। তুমি আমার দুঃখিনী মা ভারতবর্ষ। রাতের শিশির ছুঁয়ে ক্লান্ত হয় গ্রাম। শান্ত নদীর চড়ায় জ্যোৎস্নার ছায়ায় ছায়ায় তোমার মাটির কাছে ভাসিয়েছি দাও। গাঢ় চুম্বনের মতো তোমার সেই ভালোবাসা। তুমি আমার মনের ভিতর রামধনু ফোটাও। তবু কেন মাঝে মাঝে বিস্মিত হয় এই মন। তোমার পলাশ ঝরা দিনগুলো দুঃখ দুঃখ লাগে। আমার বুকের রক্তে নীল নীল পতাকা দিনগুলো আবর্তিত হয়। কোথাও যাব না বলে হৃৎপিণ্ডে পাথর হয়ে আছি। মনের আড়ালে তবু অন্য প্রজাপতি দিন রাত মনকে নাড়ায়। শব্দের ঐশ্বর্য ভেঙে আমি তাই শব্দহীন একা বুকের চরে যন্ত্রণা ফোটাই। পরিশুদ্ধ মানুষ কাব্যগ্রন্থ থেকে। পশুরা আমাকে শুধু মানুষেরা যন্ত্রণাই দেয়। ভাঙা বুকে রক্তকীট পথের ধারে উঁচু হয় হাত। যন্ত্রণা ছিঁড়ে খুঁড়ে নিশানা ওড়াই। বিবেকের আত্মশাসন স্থির লক্ষ্যে টানে। ভালোবাসার মনোদ্বীপে সূর্য বৃষ্টি হয়। পশুরা আমাকে তবু মানুষ হতে বলে। মানুষেরা পুজ খায়, অথচ আমার ভিতরে আমি পরিশুদ্ধ মানুষ। কাব্যগ্রন্থের নামগুলো বল। একটি পড়ছি, কবিতার নাম নোনা। গাছের ছায়া খাড়ির পাশে,
গা ছমছম সুন্দরবন, বিকেল তলার গাঙে ভোলা কটাল তুচ্ছ করে, নোনা জলের ডাকে কি মাছ ধরো নয়াচরের বাঁকে, কেওড়া বানিয়ে গাঢ় সবুজ হরিণী গলায় ছন্দ তোলে মনে সুখে। জঙ্গলের ওদিকটা একটানা ঝিমঝিম শব্দ শোনা যায় না। গুমর নদীর বুক ঘেঁষে সজনেখালির বিশাল সবুজে বনবিবির বাহকদের দারুণ দাপট। কখনো বা নদী পার হয়ে চলে যায় সাত জেলে রাঙাবেলিয়ায়। শীতের কুয়াশা ধান খেতে করে সবল শাবক, আর মাঝ রাতে খিদের জ্বালায় মানুষের ঘাড় মটকায়। ছুটি পাখিরালা ঘাট থেকে মৃদু জ্যোৎস্নার এখানেও ডাক দেয় ভয়াল সুন্দর। পড়েছি। হৃদয় দিগন্তের জুড়ে আশ্বিনের মেলা, তাই কি বসেছে আজ শ্যামলীর সাজে, তাই কি জেগেছে প্রাণ আজ নানা কাজে। কুলু কুলু নদী জানে ছন্দিত মায়ায়, কেন বা জীবন গতি মোহনায় যায়, কেন ওই নীলিমা কাটা বারবার টানে, বুঝি সে কথাই জানে। তোমাকেই ছুঁয়ে আধারের বেদনাটা শিশিরে ধুয়ে গান গান গেয়ে হৃদয়। তবু কেন হাতানিয়া দোয়ানিয়া নদী, তুমি তো সেদিন বিকেলের খেয়া থেকে তোমার গভীর এলো শিশু মায়ের করুণ কান্না শুনে স্তব্ধ হলো নামখানা ঘাট, স্তব্ধ হলো শ্রাবণের মুখর আকাশ। নিয়ে সকাল দুপুর কিংবা সন্ধ্যায় আর হাড় কাপাসিতে তোমার দুকুল ছুঁয়ে সবাই আমাদের দাঁড়িয়ে তোমার বুকের জলে খেয়া বায় সারাদিন দোয়ানিয়া নদী। আমার পূব ধারে মৌনিক আর খনিমনসারা এখানে জেগে আছে। 12 মেসে নিম আর সোনাঝুরি কিছু মিলেমিশে নিসর্গ এঁকেছে হরিণীর চোখের মতন। আজ তাই এই নদী ঘেরা ইন্দ্র ওদেরও কেটে যায় বেশ, ওদেরও আর এই পশ্চিম এলে জোয়ারের জল ভাটাঙের দল। দুপুরের নির্জন আমার হৃদয় এই খেলার সঙ্গে বাঁধা আছি লতায়। লোয়াছড়া দ্বীপ, লোয়াছড়া দ্বীপ আজ নদীর উদরে, ধারালো জলের দাঁতে। এ দ্বীপের চিহ্ন আজ নেই, সেটা ছিল বড় সুখে। একদিন এখানেও হলুদ ধানের খেতে হেমন্ত চোখ জুড়িয়ে দিত নির্জন দুপুরে। গাছে গাছে সবুজের গাঢ় সমাসি বেজে যেত সাগরে। ভাঙার ওপাশ থেকে গিরিদের খেয়ায় একদিন এই দ্বীপে আমিও এসে এই দ্বীপে মানুষের কাছ থেকে নিয়ে আর আজ প্রকৃতির অমোঘ দাঁতে খেয়ে গেছে এ দ্বীপের সবটুকু মাটি। তবুও মনের কোণে এ দ্বীপের স্মৃতিটুকু জেগে। পড়েছি।
কত টাইম আছে? এখন আর কবিতাটার নাম এখানে। সুন্দরী গাছের নিচে বলছি। এখানে আকাশ নীলাভ নদীর, নীলাভ নদীর শোভন মিলনে হয়েছে অমল। এখানে বাতাস লাগে, বন ফুলে দেয়। এখানে মাটির গহন গভীর, এখানে পাখির মুক্ত ডানায় সূর্যোদয়ের আবির ছড়ায়। এখানে অপার নীল সবুজের সে এক সুষমা মনকে নাড়ায়। এখানে মানুষ বিকেলের গাঙে মাছ ধরে আর ভাটিয়ালি গায়। এখানে বনের পাতার আধারে জোনাকির জ্বালায় রূপের আলো। এখানে আমার হেরেছে প্রেমের শক্ত বাঁধন। আচ্ছা, এই থাক নাকি আর কি? অন্য বইতে বলো। বলতে বলো। থেকে কেন ফিরে যাব, কেন ফিরে যাব? এই মাটি এই জলে আমার তো পূর্ণ অধিকার। এই নদী এই হাওয়ায় আমার তো জীবনের পরম সম্পদ। কেন ফিরে যাব? এই সব ছেড়ে বারবার প্রশ্ন ওঠে মনে। এই দেশে, এই পড়া দেশে আমার, তাই বারবার মনে স্মৃতিময় কৈশোরের ধুধু মাঠ গাছপালা আমার বিদ্যুৎ জ্বালায়। আমি তাই শ্রাবণের গহন বর্ষায় ঘর থেকে পথে আসি একা। আমার সাম্রাই একাকী ঈশ্বর, কবিতার স্বপ্ন ছুঁয়ে জেগে থাকি নিজস্ব নির্জনে। তবু এই নিয়ে এই হাওয়ায় আমার তো জীবনের পরম সম্পদ। কেন ফিরে যাব? যেভাবে থাকি না কেন, যেভাবে থাকি না কেন, নিজস্ব জগতেই আছি। আমার অস্তিত্ব খুঁড়ে খুঁড়ে আমি তাই জীবন সন্ন্যাসী। বেঁচে থাকি ছায়াময় ধুলোর সংসারে। দিকে উদ্যানে তার জোনাকি শরীর। আটটা হবে। হ্যাঁ, আটটা হবে। আমি কত বাজে রাখো? আরো অতগুলো একসঙ্গে পড়ে না? অন্য বইতে বলো। কে বলছি? কবিতার নাম হচ্ছে কোনো উৎসবের জন্য নয়। কোনো উৎসব শুধু আজীবন তোমার মন ছুঁয়ে খেলা করে যাওয়া। আর এই ধুলো এই বালি আমার স্বপ্নের মোহন সমাধি। আর আমি তার গাঢ় নীল সবুজ ছায়ায় ছায়ায় বিষণ্ণ স্মৃতি হয়ে পড়ে থাকি রোজ। যেন মধ্যাহ্নের খরতাতে ঝলসানো ঘাসের শরীর, সর্বাঙ্গ মেখে নেই মাটির মমতা। আর আমার প্রতি ব্যক্ত হয় জীবনের কঠিন প্রত্যাশা। কখনো বা আমার শরীরের ভাঁজে ভাঁজে উষ্ণ রক্তের প্রাবল্য জমে। আর আমি খরস্রোতা নদীর মতো একটানা পথ হেঁটে যাই স্বপ্নময় রহস্যের দিকে। শুধু অতীতের স্মৃতিলতা মাঝে টেনে আনে তার সেই মায়াবী উঠোনে, যেখানে আজও খেলা করে ছায়া খেলা কোমল রোদ্দুর। আর ফেলে আসা কবিতার ছেঁড়া খরা পাণ্ডুলিপি এবং সেই বাউলের নীরব একতারা, যার সুরে একদিন বাঁধা ছিল মানুষের অমল সংসার। আর সেই বাউলের মলিন কণ্ঠ আজ কেঁদে ওঠে রাত্রি প্রগাঢ় ভাষায়। শুধু শব্দহীন একা একা সেও চলে যায়। ঘাসের ডগায় প্রতিদিন জমা হয় আশ্চর্য কুয়াশা। আর এই কুয়াশায় ভেসে আসে যেন কোনো রূপসীর মুখের আড়ল। সে ফুটে আছে শিশিরের শান্ত আয়নায়। প্রকৃতির রকমারি শোভা, গাছপালা, মাল নদীর অবিরাম ভালোবাসা ঘানে। কখনো বা
হৃদয়ের অহীন কখনো বা হৃদয়ের অহীন প্রত্যয়ে বেজে ওঠে শব্দের সম্মোহন বাঁশি, আর আমি তখনই কবিতার ঘ্রাণ নিয়ে ছুটে আসা নীল চোখ জ্বলে ওঠে, ধরে যায় স্মৃতির পালক। তাই আমি শব্দহীন নীরব অতিথির মতো ছুঁয়ে। সাঁতার। রাত 1টায় তোমাদের নৌকোডুবি হলো, তুমি তো জানতে পারলে না। তোমার মা ও তুমি কখন ভেসে গেলে বেপরোয়া ঢেউ লেগে, তোমার চোখের দৃশ্যগুলো ছায়া হয়ে গেল। আর ভয়ার্ত অন্ধকার এবং হিমেল বাতাস তোমার ফুলের মতো শরীর চুষে খাচ্ছে। তুমি শেষ রাতের মতো তোমার মাকে মা বলে ডেকে নিলে। এদিকে তোমার মা অজ্ঞান হয়ে তোমাদের হাটের বাড়িতে ফিরে এলো, তুমি তা জানতে পারলে না। এখন তোমার মায়ের চোখের জলে তোমার ছবি ভাসছে। তোমার মা এখন তোমাকে স্পষ্ট দেখতে পাচ্ছে। লোকনাথ সোমনাথ, তুমি ওই দূর সমুদ্রে সাঁতার কাটতে কাটতে ক্রমশ দূরে আরও দূরে চলে যাচ্ছ। চিরদিন তোমার সে মুখ। এটা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়ে লেখা। সেই দিন সন্ধ্যা মনে, সেই দিন সন্ধ্যা মনে রবে না আমার, তবু শুধু মনে রবে চিরদিন তোমার সে মুখ। সে মুখের কোমলতায় ধুয়ে মুছে যায় সব শোক, সব স্নেহমায়া স্মৃতির পাতায় সারাক্ষণ জেগে রয়। কোনোদিন তা আর হবে না হারা। জানি শিলাই দহে তোমার কে আমার পাওয়া হেবার কি, তাই তোমার এই বুকে ভালোবাসা রেখে এলাম। আর তোমার আমার ভালোবাসা একটি দেশ, একটি ভাষা। আর যদি কোনো দিন দেখা না হয়, তবুও তোমার স্মৃতি কাঁথা রবে মনে। চিরদিন হৃদয়ের দ্বার খুলে রাখবো সে পথে, নতুবা এ জীবনের কোনো দাম নাই। আর জীবনের সাথে জীবনের যোগ চাই। তাই আজও বাড়ি ফিরে ব্যথা পায় মন, তোমাকে নিয়েছিলাম একান্ত আপন করে হে। তাছাড়া আজ আর কোনো বাধা নেই। আজ তোমার আমার জন্মভূমি এই স্বাধীন বাংলায়। নিসর্গ প্রণয়ে, এটা ঢাকা থেকে বাড়িয়েছিল আমার এই কাব্যগ্রন্থটা। তার থেকে একটি কবিতা পড়ছি, প্রথম কবিতা। ভালোবাসা বেঁচে থাকে। ভালোবাসা একই বিস্ফোরক, হৃদয়কে বিদ্ধ করে হৃদয়ের মধ্যে তার বসতি বানায়। অন্ধকারে দুহাতে ছুঁয়ে দু চোখের জলে গোপনে ফোটাবো শুধু শাপলার পরক। ঘন কুয়াশার রাতে সেই প্রিয় মুখ মনের ইজলে ফোটে বারবার। দুঃখিনী জ্যোৎস্নায় সেই এক পল্লবিত সুখ, হৃদয় আঁধারে যেন সুরভি ছড়ায়। পলাশের রাঙা ডালে বসন্ত উৎসবে দক্ষিণা বাতাসে তার গুনগুন গানে মনকেও মাতাল বানায়। আষাঢ়ের রামধনু রঙে নিজেকে সাজায় সেও প্রকৃতির প্রেম প্রেম খেলায়। ভালোবাসা বেঁচে থাকে জীবনের বর্ষা ও খরায়। আর কত টাইম আছে? কত? 20 মিনিট। ভালোবাসার শ্যাবলা করি, তোকে আমি ভালোবাসি, তুই করলি পর। তোকে ছাড়া কাকে নিয়ে করবো এখন ঘর। মুখ পুড়েছে, বুক পুড়েছে, চোখের কোণে ঝুল। আঁধার রাতে একলা বসে ছিঁড়ছি মাথার চুল। মনের বাঁশি তবুও কাঁদে একলা একা ঘরে। তোর জন্যে কপাল ঠুকে মরছে এখন জ্বরে। তুই কি জানিস এসব কথা কবিতা এবং গানে
দরদ দিয়ে লিখছি আমি, বুঝবি কি তার মানে? আমার এসব যেন তুমি ঝরা পাতার গান, পথের ধুলায় আছি পড়ে খুইয়ে নিজের মান। মন জাগ না, সুখ জাগ না, তোর জন্যে আছি, তবুও তুই পর করলি কেমন করে বাঁচি। হৃদয়ে পড়ে অন্ধকারে একলা একা ঘরে, তোর জন্যে কপাল মন্দ, মরছি এখন জ্বরে। পথের বাঁকে লেকের জলে তবুও হৃদয় ভাসাই, ভালোবাসার শাবলা করি বুকের মধ্যে ফোটাই। হৈমন্তিকা। হেমন্তের মাঠে মাঠে শিরশিরে হাওয়ায় সোনালি ধানের বুকে ঢেউ তুলে যাও। হলুদ ফুলের মেয়ে তোমার ওই শীতার্ত ছোঁয়ায়, হৃদয়ের নীল পাখি রঙিন জানায়, ভালোবাসার শিল্পকথা ছড়ায়। পল্লবিত সবুজের গহন খেলায় আমাদের এই পড়া দেশে, অনন্ত রশ্মির মতো তুমি যেন হিরণ্য সকাল। তোমার হৈমন্তী শরীরের টানে টিয়া আর মুনিয়ার মেলা বসে, আমনের ঘানে ঘানে বারবার বাবলার ডালে। আলপথে মুখর বিকেলে সে এক আনন্দ ছবি হৃদয় দর্পণে বারবার ফোটে। কবিতার শব্দমালা এইভাবে আমাকে নাড়ায়, সহস্র স্বপ্নের স্রোতে হৃদয়ের নিভৃত ভাষায় তবু আসো স্বপ্নের মাধুরী। বলাকার দুধ সাদা প্রখর ডানায় শীতের পরশ নিয়ে বালুচরে এই মোহনায়, জঙ্গলের খালি খালে বারবার আসো। তোমার লাবণী যেন নীল ছায়ার ভিতর আলোর সুষমা হয়ে আমাকেও টানে। স্বপ্নের সুন্দরী তুমি, শীতার্ত আঁচলে প্রকৃতির ধূলিকণা মুছে দাও আপন খেয়ালে। হৃদয় থেকে সে সুরের বীণা তুমি তো বাজালে সখী, মোহময় সুরে আমাদের পথে পথে গোধূলির চাঁদ তাই যেন এসেছিল নেমে। ওগো হৈমন্তিকা, হলুদ রোদের মেয়ে, বাবলার ফুলে ফুলে তোমার সে ঘ্রাণ জেগে আছে আমাদের গ্রামে। গাঢ় স্নিগ্ধতায় ভ্রমরের গুনগুন গানে তুমি তো এনেছো প্রাণ নবান্নের এই প্রিয় দিনে। বাসন্তী মেনেছে তাহার, তাই তোমার কাছে সকালে শিশির সেনা আর এই অরুণা টিপে নিজেকে সাজালে তুমি রূপসী করে। এ রূপের কোনোদিন হয় না তুলনা, তুমি এক অনন্য নারী, তুমি সেই প্রিয় কবিতা, তুমি এই প্রকৃতির প্রিয় কন্যা। আমার হৃদয়ে তাই তোমার সে ছবি চিরদিন আছে যেন আঁকা। তোমার ওই অন্ধকার নিশীথী নীলিমা উজ্জ্বল তারার চোখে আমাদের দেখে। দূরের দিগন্তকে দেখায় জোনাকির নীল আলো, চুপি চুপি প্রণয় খেলায় তোমাকেও জীবনের ব্যঞ্জনা শেখায়। তুমি তাই রাত্রি প্রগাঢ় উৎসবে জীবনের সুরগুলি আপন স্বভাবে গেঁথে তোলো প্রকৃতির মোহন বীণায়। জঙ্গলের গাছপালা রঙিন ছায়ায় তবুও বিষণ্ণ হই প্রিয় পাখি মুনিয়ার ডাকে। হৃদয়ের দুঃখগুলো হৃদয়েই পড়ে ভাঙা ভাঙা বৃষ্টির গোপন কথায় সেই নারীর দুঃখটাই ফোটে। ঝরা পাতা বনফুল প্রসন্ন ব্যথায়, যৌবনের স্মৃতিগুলো প্রখর উদ্যমে মনের জানালা পথে বারবার মাথা করে আজ। হেমন্তের কাঁচা সোনা কিশোরী আলোয় তবু আমি পুড়ে যাই তোমার উত্তাপে। হৃদয়ের গলি পথে নিবিড় নিসর্গে জীবনের আলো ছায়া শিশির রমণে তোমাকে দেখেছি শুধু অপরূপা রঙে। নল কিশোরী তুমি, হেমন্তের মেয়ে, আমাকে পড়াও শুধু ভালোবাসার গানে। আঁকা বাঁকা মেঠো পথে ধূসর সন্ধ্যায়, পাখিদের গানে গানে হিমেল হাওয়ায়। হৈমন্তিকা, হলুদ রোদের মেয়ে, উত্তরের শিরশিরে হাওয়ায় রঙিন হৃদয় খুলে দূর থেকে দূরের ওই নীলাভ ছায়ায় একা একা চলে যাও আপন স্বভাবে। আমি এই আঁকা বাঁকা মেঠো পথ থেকে বুনোহাট পাখিদের পল্লবিত ডানায় তোমার সুরভি ছবি আজ শুধু দেখি। আর কত নেই? 15 কত? 15 15 মিনিট? না, গোটা 5 হুম।
আলোর রমণ কাব্যগ্রন্থ থেকে বলছি এখন। দিগন্ত হয়েছে রাঙা, দিগন্ত হয়েছে রাঙা গোধূলির রঙে, কল্লোলিত সমুদ্রের নীল জল খেলা, ছায়া ছায়া ডিঙিগুলো দেয় শুধু নাচের মহড়া। পশ্চিমের দিক চক্রবালে একাকী দাঁড়িয়ে যেন আকাশ পাহাড়, কালো মেঘ গাছের মতন নীলিমার নীল ভালোবাসায় ফুটে আজ হৃদয় ভরা ভরায়। নিবিড়ে প্রকৃতির মুখোমুখি আসন্ন সন্ধ্যায় আমিও রয়েছি বসে বালিগাড়ি চড়ে, ঝাউবন পাশাপাশি শুনশান বাতাসের স্বরে মনের সেতারে আজ ইমন বাজায়। শব্দের তরঙ্গ এঁকে গোধূলির এই রাঙা পটে আমি শুধু তোমাকেও খুঁজেছি অনেক, মোহনার দিগন্ত রেখায় ঘরে ফেরা পাখিদের বিষণ্ণ ডানায়। ছেঁড়া কাতার সুখ, পথের ধুলায় ভোরের রমণ, ছেঁড়া কাতার সুখ, তবুও হৃদয় গোপনে পুড়েছে, ছুঁয়েছে আরেক বুক। পথবালিকার দুপায়ে নুপুর মোহনা দ্বীপের স্বপ্ন শোনায়, ছেঁড়া করা তার জীবন জোয়ারে আমার এমন কবিতা ফোটায়। বালুকণাময় আমার ভুবন ধূসর পথের এই সীমানায়, তাকেও বেঁধেছে ছন্দ মুকুলে ভালোবাসা এক মলিন কাঁথায়। ছেঁড়া কাঁথা এই পথ বালিকার আরেক জীবন মুকুল, আমাদের এই ধূসর সমাজে ওরাও আরেক ফুল। অন্ধকারে ডুবে আছে, পথের দুধারে বড় অন্ধকার, পথের দুধারে বড় অন্ধকার, অন্ধকারে ডুবে আছে সারাটা ভুবন। ঝরা পাতা খড়কুটো কত আর জড়ো করে যাব, কত আর ছেঁড়া কাঁথা জুড়ে জুড়ে কাটাবো এই শীতের সংসার। ধূসর ধুলোর মতো অব্যক্ত যন্ত্রণা বুকের গভীরে বাসা বেঁধে থাকে। স্বপ্নের রঙিন পাখি কুলু কুলু নদীর চড়ায় কত আর ডেকে যাবে বৃষ্টির ভাষায়। পথের দুধারে বড় অন্ধকার, অন্ধকারে ডুবে আছে সারাটা ভুবন। তবুও দুচোখ পড়ে নিবিড় নিসর্গ রাতে তারাদের জল জলে চোখ আলোর কমল হয়ে ফুটে আছে আকাশের নীল সরোবরে। তবুও দুচোখ পড়ে জোনাকির নীলাভ আলোয় আঁধারের গাঢ় ভালোবাসা আমাকেও বেঁধে রাখে স্বপ্নের মোহন খেলায়। চিত্রকল্প, দুর্বাঘাসে সূর্য শিশির রঙিন করে সকাল, আলপথে যায় কিষানি বউ মাঠে পাখির মেলা। পালকুড়ি খায় শালিক ছাতার ডানায় রোদের ঢেউ, ভিনদেশি সব কুটুম পাখি তারাও করে খেলা। মুখর থাকে এমনি করে শীতের সকালবেলা, পাশের গাঁয়ে শব্দ তুলে যাচ্ছে দূরের খেয়া। নোনামাটির পাড়া গাঁয়ে এই যে শীতের দিনে প্রকৃতিকে ভালোবেসে আমরা আছি বেশ। একক আরোহী, ওখানে নদীর দক্ষিণা বাতাসে, ওখানে নদীর দক্ষিণা বাতাসে উদাস পাখিরা গান গেয়ে যায়। ওখানে শ্যামল বনবীথিকায় বনজ্বালা যেন নূপুর বাজায়। কুলুকুলু তালে হৃদয় উজানে আমি যে সুরের কথাই বসাই। ওখানে মোহনা মোহন খেলায় আকাশের নীলে রামধনুগুলো গোধূলি আলোয়, গোধূলি বেলায় একা একা যায়। আমি সে ভেলায় একক আরোহী, সাঁঝের আধারে মনের খেয়ালে মন পেতে তার মনকে ওড়াই। প্রকৃতি বড় অসহায়, কালো মেঘে ঢেকে যায় আকাশের নীল, বাতাসের ভৈরবী খেলায় নেচে ওঠে ঘর বাড়ি সমুদ্র ফসিল। বৃষ্টির তুখোর ধারা সব কিছু ভেঙে চুরে দেয়। প্রকৃতির এই খেলা গানের উচ্ছ্বাসে ধানক্ষেত বনভূমি জলে জলে আজ ভরে তোলে সবুজের লাশে। আর অসহায় মানুষের বুকে বুকে পড়ে সেই বাজ, পশু পাখি শিশুদের কান্নার করাস, মায়েদের বুক ফাটা শব্দের বিনায় বারবার বেজে ওঠে বিপদ সব আভাস। আর প্রকৃতির কাছে আজ প্রকৃতিও বড় অসহায়। আকাশ কথা হ্যাঁ 10 মিনিট আগে 10 মিনিট পরে যাবে।
হাওয়ায় ডিঙে বেয়ে চিনাইয়ের মুন্নারা নীলাভ আকাশ সবুজে সকাল দুপুর চিনাইয়ের জলে ভেসে শব্দে শিরশিরে হাওয়া আবেশে আধারে জেলে শ্রাবণের বুক ভরা বিদ্যুৎ কলির নিবিত ফোটায় ওরা বাদলে কি ব্যথা তোমাকে এঁকেছে শুধু মৌসুমের ঘন মেঘে হৃদয়ে রমণে জেলেছি ভাঙাচড়া পেছনে গিয়েছি ফেলে নীলাভ সবুজ অবস্থায়। স্বপ্ন তার চোখের নীল সাগরে বর্ষার গান ছড়ায়, সেই গানে হাজার স্বপ্ন ফুল ফোটে, রামধনুর মেলা বসে। তার চোখের নীল সাগরে রঙিন নৌকো ভেসে যায়, সেই নৌকোর রূপালী পালে কনক সূর্যালো ছড়ায়, যেন হলুদ অমল উৎসব জবে। এভাবে তার চোখের মণিদ্বীপে সূর্যোদয় বুকের সহস্র সকালে হাজার স্বপ্ন ফুল ফোটে। মাঝে মাঝে ইচ্ছে হয় হলুদ পাখিটার মতো অর্জুনের শাখায় বসি, মাঝে মাঝে ইচ্ছে হয় হলুদ পাখিটার মতো নীল শূন্যে উদাও হই। এরকম কিছু স্মৃতি স্বপ্ন ছুঁয়ে আমার মুখর দিনগুলো ধূসর হয়ে যায়, আর আমার মনের পাখিটা উড়ে উড়ে প্রেম হলুদ ফুলের নির্জন নদীর ঘাটে সূর্যাস্তের সুসময় আমার মুখাবয়ব দেখেছি, আর তোমার সেই রূপসী পূর্ণিমায় মহুয়ার গন্ধ মেখেছি, কিংবা তোমার বুকের কুমারী লতায় ভালোবাসা বনফুল এঁকেছি। তাই আমার মনের প্রসন্ন ব্যথায় তুমি ছিলে, আর আজ বিবর্ণ সন্ধ্যা তারায় আছো। এখন আর রৌদ্রের ভিতর ফোটে না, এখন আমার ভীষণ নীলিমা সীমা আরণ্য নীল চোখ রাখো যায়, ক্ষমাহীন দুহাত গৃহ বন্ধ করো। আকাশ থেকে ঝড় বয়ে যায়, কল্পনার খেয়া ঘাটে শব্দ তরি আসে, লোকের শিল্পযুদ্ধ হয়, দুহাত গৃহবদ্ধ করো। হেঁটে যায় অরণ্যের পথে নিশুতি গাছের ছবি আঁকে সঙ্গীহীন
সবুজের সমারোহে ফুলের মায়াবী স্বপ্নের মতো এই সব ফুলেদের প্রেমে পড়ে হেমন্তের হিমেল হাওয়ায় আলপথে সারি সারি টিয়া আর হলদিমণি এ ফুলের প্রেমে পড়ে ঝাঁক বেঁধে আসে। দুপুরের নীরবতা ভেঙে ছাতারের দল বা বেলায় নিজেদের গান গেয়ে যায়। আমি তাই গায়ের রং কালো কিংবা আসে না, নিবিড় জ্যোৎস্না কিংবা গাঢ় অন্ধকারে জোনাকির হয় যেন প্রাণের প্রদীপ। এ কোনো বৈষম্য নয়, কালো কিংবা ফর্সায় হাত ধরে কাছাকাছি গেলে ফুটে ওঠে হৃদয়ের জয়। রুমাল, ঢাকার চলন্ত বাসে হকার বন্ধুটি বলে রুমাল আছে, ভালো ভালো রুমাল। আমার চোখটা যেদিকে যেতেই আমার মুখের দিকে তাকালেন, ততক্ষণে রুমাল বিক্রেতা কাছে এসে গেছে। আমি একটা রুমাল হাত দিয়ে দেখতে দেখতে রেখে দিলাম। মেয়েটিও ততক্ষণে আরেকটি রুমাল পছন্দ করে আমার দেখা রুমালটি আমার হাতে গুজে দিয়ে দুটো করতে পারিনি। শুধু মৃদু স্বরে সে আমাকে বলেছিল, এটা তো আপনার পছন্দ হয়েছে। আমিও মনে মনে বারবার উচ্চারণ করি, তুমি কি আমার সেই প্রিয়জন যার খোঁজে কবিতার ছবি আঁকি, বারবার ছবি আঁকি। তুমি রোদের কুসুম পায়ে, তুমি স্কুলে যাও, এই উৎসবে তুমি যেন জীবনের স্বপ্ন খুঁজে পাও। বনঝাপি নাটাগাছ আর সেই গেঁয়োর পাতায় রূপালী বৃষ্টির কণাগুলো তোমাকেও দেখে দেখে দুচোখ জুড়ায়। তুমি সেই রোদ বৃষ্টি আষাঢ়ের দিনে সুগন্ধি শরীর নিয়ে ভালোবাসার ছবি এঁকে যাও। ভালোবাসা হায়রে জীবন, লক্ষ টাকায় মেঘ কিনেছি, কোটি টাকায় আকাশ, দিনের আলোয় করব সেথায় সূর্যমুখীর চাষ। সূর্যমুখীর হলুদ ঠোঁটে ছুঁয়ে চুমোর হাসি, বলবো সোনা রাগ করো না, তোমাকে ভালোবাসি। দুঃখ 12 মাস, হাওয়ায় হাওয়ায় খুব উড়েছি, মুক্ত দুটি ডানায় তোমার জন্য রামধনু রং ফুলল মেঘের মাথায়। আর কোথায় লক্ষণ করবে কোথায় কি বলছে এখন? ভালোবেসে দূরে থাকো জঙ্গলের ছায়ায়, নিবিড় হৃদয়ে ছুঁয়ে আরো ঘন মায়ায়। তোমাকে তোমার কাছে জিম্মা রেখে গেলাম। ভালোবেসে দূরে থেকে দূরকে সমুদ্র ফেনায়, নীল আরো নীল হাওয়ায় হৃদয়ের ভাষাগুলো হৃদয়ে পাঠাও। ভালোবেসে দূরে থাকো, দূরকে হৃদয়ে ভাষাও, তোমাকে তোমার কাছে জিম্মা রেখে গেলাম। হ্যালো, হ্যাঁ ওনার এমনি ওনার একটু শরীরটা বা একটু খারাপ যদিও। হ্যাঁ আর পড়তে বলবে, করবে, ধন্যবাদ জানিয়ে বেরিয়ে যাবে। আর একটা করে কবিতার টুকিটা আমাদের ছায়াঘেরা নিসর্গ, তেজপাতার ফুল, অমল সকালের মিঠে রোদ, ভাঙাচোরা ছায়া, নিবিড় আনন্দ সুখে খেলা করে যেন। হরেক পাখির মেলা মুখর বসন্ত দিনে আমাদের ঘিরে রাখে সুনীল সন্ধ্যায়। আমের মুকুল আর ফুলের ঘ্রাণে
খড়কুটো মাঝে বুলবুলি, সুন্দরী, কাঁঠাল আর লিচু ময়না দুটো মেতে ওঠে রমণের। রমণ নিসর্গ নীড়ে কবিতার টুকিটাকি মেলা আমাকে ওদের সহস্র মায়ায়, সন্ধ্যার আঁধার কিংবা ভোরের আলোয় অধরা মাধুরী সেই অপূর্ব